শুকনো কাশির সাথে আরও কিছু অ্যাডিশনাল সিমটমস থাকে, সেক্ষেত্রে ডেক্সট্রোমেথাপ্রেনের সাথে ক্লোরমফেনিরামিন মিক্স কম্পোজিশন দিয়ে থাকে। ডেক্সট্রোমেথাপ্রেন কাশি কম করে এবং ক্লোরমফেনিরামিন অ্যান্টিহিস্টামিন ড্রাগস। অ্যান্টিহিস্টামিন কি? হিস্টামিন এক ধরনের কম্পোনেন্ট। যখন আমাদের অ্যালার্জি হয় তখন আমাদের অনেক সময় অ্যালার্জির কারণে কাশি হতে পারে, তো অ্যালার্জি ঠিক করে সেই সমস্ত ওষুধকে অ্যান্টিহিস্টামিন ওষুধ বলে। হিস্টামিন হচ্ছে অ্যালার্জির মুখ্য কারণ। হিস্টামিনের ক্রিয়াকে বন্ধ করলে অ্যালার্জিও বন্ধ হয়ে যাবে। যেমন কি ড্রাই কাপ, নাক দিয়ে পানি পড়া, এটাও এক ধরনের হিস্টামিনের জন্য হয়। চোখ দিয়ে পানি আসা, চোখ লাল হওয়া, তো এই ধরনের সমস্যা যদি কাশির সাথে থাকে সেক্ষেত্রে ডেক্সট্রোমেথাপ্রেনের সাথে ক্লোরমফেনিরামাইন মিক্স সিরাপ দেওয়া হয়, যেটা বাজারে কোডেক্স ডিএক্স নামে পাওয়া যায়। এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এমআই ফার্মেসির পাশে থাকুন।